ঘোরার কোনো নাই শেষ, তালসারি হচ্ছে লাল কাঁকড়ার দেশ। খুব ছন্দে মিলে গেল না? আসছে, এটা আসছে, এটা আসছে। ও দারুণ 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 লাগে। বিচের ধারে ভালো হোটেল দেখাবো, বিচের ধারে 20 টাকা দিবে। বিচের ধারে লাগবে না। ও জল বাড়ছে কিন্তু। বোট রাইড কত? এখন মন্দিরের টাইমে রাউন্ডটা ভালো, তুমি ফাঁকা আছে তো ভিড়ভাড়টার সময় ওই রাউন্ডটা পাবেন না। কত? একটা 150 আছে নর্মাল, আর হাই স্পিড আছে 200। এখানে এরা বোধহয় মাছ ফাছ বিক্রি করছে, দেখি কি মাছ দাদা ওগুলো? ভিউটা কিন্তু দারুণ লাগছে, লাইট একদম দূর সে ওই প্রান্ত অব্দি একদম লাইট। বালিতে যাচ্ছে তাই পা বসে যাচ্ছে, এই যে পা বসে যাচ্ছে, একটা করে স্টেপ দিচ্ছি আর পা বসে যাচ্ছে। নিয়েছে ও কিছু বলতে চাইছে একটা, যে আমার ভালো লাগছে না এরকম, আমার সঙ্গে কাউকে একটা সাওয়ারি দরকার। দাদা এখানে বাইক কি রেন্টে পাওয়া যাচ্ছে? হ্যাঁ দাদা, বাইক ভাড়া আছে। কিরকম রেন্ট পাওয়া যাচ্ছে? একটা গাড়ি 200 টাকা ভাড়া, তোমাদেরকে চালাতে হলে দিয়ে দেবো, চালিয়ে যাবে। আর যে চালাতে না পারে বসিয়ে নিয়ে গেলে 150 টাকা ভাড়া।